উজানের ঢল বেড়েই চলেছে যমুনা নদীর পানি। এতে 2 লাখেরও বেশি মানুষ পানিবন্দী দিন কাটাচ্ছেন। বন্যার পানিতে রোপা আমন ও ফসলি জমি ডুবে থাকায় দুশ্চিন্তায় কৃষকরা। সিরাজগঞ্জে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। চরাঞ্চলের বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি পানিতে ডুবে থাকায় 70,000 মানুষ পানিবন্দী দিন কাটাচ্ছেন। টাঙ্গাইলে চরাঞ্চল ও নিম্নাঞ্চলের লাখো মানুষ পানিবন্দী আছে। জেলার কালিহাতী এবং ভুয়াপুরে ভাঙনে নদী গর্ভে চলে গেছে 20টিরও বেশি স্থাপনা। কুড়িগ্রামে পানিবন্দী 40,000 মানুষ বিশুদ্ধ পানি ও খাবার সংকটে আছেন। বিভিন্ন স্থানে ভাঙনে ভিটে মাটি হারাচ্ছেন মানুষ। বন্যা ও নদী ভাঙন পরিস্থিতি জানাতে শরীয়তপুর থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ইব্রাহিম হোসেন। ইব্রাহিম, কি অবস্থা দেখছেন? ক্ষতিগ্রস্তদের সহায়তায় কি কেউ এগিয়ে আসছেন কিনা বা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে, বিস্তারিত জানাবেন। বেশ কিছুদিন যাবত কিন্তু শরীয়তপুরে পদ্মা নদীর পানি বৃদ্ধি পাচ্ছিল, তো গত 2 দিন যাবত কিন্তু কিছুটা কমেছে। তো আজকে কিন্তু পদ্মা নদীর পানি বিপদ সীমার 22 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এই পানি বৃদ্ধির ফলে কিন্তু এখানে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। পদ্মার যে ডান তীর রয়েছে জাজিরা নড়িয়ার মাঝখানে, এছাড়াও গোসাইরহাট সহ জাজিরার বেশ কিছু অংশে কিন্তু ভাঙন দেখা দেয়। তো এই পারে যে পদ্মার ডান তীর রয়েছে সেই ডান তীরে কিন্তু জিও ব্যাগ, জিও টিউব ডাম্পিং করা হয়েছে এবং এখানে ভাঙন মোটামুটি এখন রোধ হয়েছে বলা যায়। কিন্তু পদ্মার দুর্গম যেই চরাঞ্চল কুণ্ডেরচর রয়েছে সেখানে কিন্তু ভাঙন অব্যাহত রয়েছে। সেখানে পানি উন্নয়ন বোর্ড যেটা জানিয়েছে যে তারা কিন্তু আগামী 1 সেপ্টেম্বর থেকে ওখানে জিও ব্যাগ ডাম্পিং এবং ভাঙন যদিও না হলেও পদ্মা তীরবর্তী যে নিম্নাঞ্চল রয়েছে সেই নিম্নাঞ্চলের গ্রামগঞ্জের যে নিচু এলাকাগুলো রয়েছে, রাস্তাঘাট, পাকা সড়ক, কাঁচা সড়ক, সেগুলো কিন্তু তলিয়ে গেছে এবং এইসব এলাকায় কিছু মানুষ কিন্তু আংশিক পানিবন্দী বলা চলে, যে তারা পানি পেরিয়ে কিন্তু রাস্তা দিয়ে পার হয়ে তারপরে বাড়ি থেকে বের হইতে, এরকম কিছু পরিস্থিতি আমরা দেখেছি। আর উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, তারা যেটা জানিয়েছে যে তাদেরকে তালিকা, যারা পানিবন্দী হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা প্রণয়ন করা হয়েছে এবং এটা খুব শীঘ্রই তাদেরকে একটা ত্রাণ সহায়তা বা বিভিন্ন সাহায্য সহায়তা দেওয়া হবে। আরে এই ছিল শরীয়তপুরের জাজিরা প্রান্ত থেকে, জাজিরা থেকে। ইব্রাহিম, আপনাকে ধন্যবাদ। শরীয়তপুর থেকে জানাচ্ছিলেন ইব্রাহিম হোসেন।